আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন ইন্ডিয়ান আর্মি আপডেট বেঙ্গলি। খুব বড় খবর সামনে এসেছে। পৃথিবীর শ্রেষ্ঠ ফাইটার জেট অ্যামকা তৈরি করছে ভারত। আর এই অ্যামকা নিয়ে খুব বড় খবর সামনে এসেছে। এই খবর সামনে আসার পরেই আলোড়ন সৃষ্টি হয়ে গেছে সারা বিশ্বে। ভারতের তৈরি তেজস ফাইটার জেট দেখে সারা বিশ্ব অবাক। এবার ভারত তৈরি করতে চলেছে সব থেকে বড় প্রজেক্ট অ্যামকা 5.5 জেনারেশন ফাইটার জেট। বিস্তারিত ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তার প্রায় 80% সাবস্ক্রাইব করেননি, তাই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। আজকের খবরটি শুনে আপনারা খুব খুশি হয়ে যাবেন। তবে আপনাদের জানিয়ে রাখি, ভারতের অ্যামকা ফাইটার জেট তৈরি করতে বিপুল টাকা খরচ হবে। সেই কারণে ডিফেন্স মিনিস্ট্রির সঙ্গে ফাইন্যান্স মিনিস্ট্রির সাথেও কথা হবে। অ্যামকার ফুল স্কেল ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্টের জন্য প্রথম ধাপে 15,000 কোটি অর্থাৎ $2 বিলিয়ন বেশি অ্যাপ্রুভ করবে কেন্দ্র সরকার। যতদূর জানা গেছে, আগামী 2022 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এই কাজ হয়ে যাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের সিসিএসকে দেখছেন, ফলে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। অ্যাপ্রুভাল দেবার পর অ্যামকাকে টেস্টিং করার জন্য পাঠানো হবে। টেস্টিং হয়ে যাবার পর 36টি অ্যামকা ফাইটার জেট তৈরি করার দিকে এগিয়ে যাবে, যা এখন পর্যন্ত ভারতের ডিফেন্সের সবথেকে বড় স্টেপ। তারপরেই অ্যামকা মার্ক টু এর ইঞ্জিনের জন্য কোন বিদেশি সংস্থা ভারতের সাথে কাজ করবে তার ঘোষণা করা হবে। অ্যামকার ইঞ্জিনের জন্য রোলস রয়েস স্যাফরনের সাথে কথা চলছে, তবে আমেরিকারও বেশ কিছু সংস্থার সাথে কথা চলছে। আপনারা হয়তো ভাবছেন ভারত কেন বিদেশ থেকে ইঞ্জিন নিচ্ছে। এর পেছনের কারণ হলো চীনের সঙ্গে ভারতের উত্তেজনার জন্য ভারতীয় সেনা আগামী কয়েক বছরের মধ্যেই অ্যামকার মতো ভয়ঙ্কর ফাইটার জেট চাই। ভারত নিজে ইঞ্জিন তৈরি করতে গেলে এই প্রজেক্ট 10 বছর পিছিয়ে যাবে। 36টি অ্যামকা তৈরি হয়ে গেলেই তারপরের গুলো ভারত নিজেই ইঞ্জিন বানিয়ে নেবে। অ্যামকার মার্ক 1 এর জন্য F414 ব্যবহার করা হবে। এটা সাধারণত F414 এর আপগ্রেড ভার্সন, যা তেজস মার্ক 2 কেও পাওয়ার দেবে। আর সাধারণত F414 ইঞ্জিন 98 kN আফটার বার্নার থ্রাস্ট প্রডিউসড করে। F414 কত বেশি থ্রাস্ট দিবে তা ঠিক করে বলা যাচ্ছে না। অ্যামকার মার্ক 2 এর জন্য যে ইঞ্জিন দেশীয়ভাবে ভারত বিদেশি সংস্থার সাথে জয়েন্ট ভেঞ্চারে তৈরি করবে তা 110 kN থ্রাস্ট দেবে। অ্যামকার মার্ক 2 ভেরিয়েন্ট 110 kN থ্রাস্টের ইঞ্জিনের সাথে সুপার ক্রুজ করতে পারবে। আপনাদের জানিয়ে রাখি, অ্যামকা 5.5 জেনারেশন ফাইটার জেট হবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। জয় হিন্দ, জয় জওয়ান।